নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো ঘরকন্না লাইফের লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এই যে আজকে একটা দেশি মুরগির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বাড়িতে কি করে দেশি মুরগির ঝোল রান্না করি। তো এই যে লবণ আর একটু হলুদ, একটা তেজপাতা আর গরম মশলা থেতো করে নিয়েছি, দুটো লবঙ্গ, একটা এলাচ, একটু দারচিনি দিয়ে, আর এই যে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখতে হবে, তারপরে না মশলাটা মাংসের সঙ্গে মিশে খুব সুন্দর হবে। তো দেখো, এই যে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, আর দেবো সর্ষের তেল। তো মাংসতে সর্ষের তেল না হলে কিন্তু জমে না, তো সর্ষের তেল দিলাম, আর দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে ভালো করে এবার মেখে নেব। তো যত তেল দিয়েই রান্না করো, সর্ষের তেলে মাংস রান্নার কিন্তু স্বাদই আলাদা হয়। তো দেখো, সর্ষের তেলটা, আমরা বাঙালি হয়ে সর্ষের তেলে রান্না করব না তাই কখনো হয় বলো? তো সর্ষের তেল তো থাকবেই। তো মাংসটাকে ভালো করে মেখে নিলাম। তো 2-3 মিনিট, 4 মিনিট মাংসটাকে ভালো করে কষিয়ে নিলে খুব, মানে মাখিয়ে নিলে খুব ভালো হয়। তো মেখে রেস্টে রেখে দিয়েছি, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেখে দিলে খুব ভালো হয়। তো এখানে যে আলু নিয়েছি, টুকরো টুকরো করে একটু বড় করে কেটেছি। তো আলুটাকে একটু ভেজে নেব লবণ আর একটু হলুদ দিয়ে, যাতে আলুর কালারটা খুব সুন্দর আসে, আর আলুর ভেতরটা খুব সুন্দর, মানে লবণটা যায়, হলুদ লবণের একটা সুন্দর গন্ধ আছে, সেটা আলুর ভেতরে খুব ভালো লাগবে ঝোলের সঙ্গে। তো চলো আলুটা একটু ভেজে নিই হালকা করে। এই যে দেখো, লাল লাল করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি লাল করব না। তো এরকমই হালকা এক সাইড লাল হবে, তো এরকমই ভালো লাগবে আলুটা। তো চলো, আলুর সঙ্গে মানে ভাজা হয়ে গেছে, এবার আলুর টা তুলে নিলাম। তো এবার মাংসটা রান্না করার জন্য তেল দিলাম, তেলের ভেতর জিরে ফোড়ন দেবো, জিরের সঙ্গে সামান্য একটু রাঁধুনি দিয়ে দিলাম, রাঁধুনি, আর এখানে যে 3-4টে লবঙ্গ, 2টো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। তো গরম মশলাগুলো একটু থেতো করে নিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে। তো তেলে একটু সামান্য ভেজে নিলাম, নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো হালকা করে, মানে খুব লাল করব না। তো বেশি লাল হলে কিন্তু ভালো লাগবে না, যাতে পেঁয়াজের হালকা মানে কালারটা চেঞ্জ হয়, ততক্ষণ একটু ভেজে নেব। তারপরে দেখো, এখানে দিলাম একটু চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। তো এখানে আমি চিনি দিয়েছি একটু, খুব ভালো হবে, মানে ব্যালেন্সটা খুব ভালো হবে ঝাল টালের। তো তার জন্য। আর এখানে দেবো এবার টমেটো। তো টমেটোটা খুব সুন্দর, দেখেই মনে হচ্ছিলো টমেটো মাখা করে খাই, মানে কালারটা এত সুন্দর, আর টমেটোগুলো খেতেও খুব সুন্দর। আমি কাটতে কাটতে 2 পিস খেয়েও নিয়েছি। তো এখানে এই যে এবার মশলাটা দিলাম, এবার আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো এখানেও 2-3 চামচ মতো দিয়ে দিয়েছি, দিয়ে এবার টমেটো, পেঁয়াজ সব একসঙ্গে একটু কষিয়ে নেব, যতক্ষণ মানে একটু কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। তো এবার দেখো, এই যে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম, হচ্ছে ধনে, জিরে, গোলমরিচ, তারপরে গরম মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ, তারপরে লবণ, সব একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম জলের ভেতরে একটুখানি, মানে 2-3 মিনিট একটু মশলাটা, গুঁড়ো মশলাটা ভিজিয়ে তারপরে দিয়ে ভালো করে যে কষিয়ে নিলাম। তো দেখো, মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা, মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মানে হালকা হালকা কালারটা চেঞ্জ হচ্ছে, ওর মানে তেল ছাড়বে মাংসর থেকে, ততক্ষণ মশলাটাকে ভালো করে মাংসর সঙ্গে মিশতে দিতে হবে। তো মানে ভালো করে কষানোটাই মেন, মাংসটা যতক্ষণ না ভালো কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো লাগবে না খেতে, আর জলও দেওয়া যাবে না। তো এবার দিচ্ছি আলু। তো মাংসটা সামান্য একটু কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার আলু দিচ্ছি। আলুটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব, মানে আরও 2-1 মিনিট পর্যন্ত একটু আলুর সঙ্গে মশলা, মাংস সব একসঙ্গে একটু কষিয়ে নেব, নিয়ে সামান্য একটু ঢেকে দেব। 2-1 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। তো ঢেকে দেওয়ার পরে দেখো, সামান্য একটু জল এসছে, মাংস থেকে জল বেরিয়েছে। তো আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে, জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। তো দেখো, এবার মাংসটা
আর এদিকে আমার বর চলে এসছে দোকান থেকে, এসে যে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো আমার মোবাইল স্ট্যান্ড থেকে মোবাইলটা পড়ে গেছিলো, তো একা একা এক হাতে হচ্ছে না। তো এসে দেখে বলল যে ঠিক আছে তুমি রান্না করো, আমি হেল্প করে দিচ্ছি। তো দেখো মাংসটা এই যে কষানো হয়ে গেছে। তো এবার দেখো তেল ছাড়ছে মাংসের থেকে। তো এরকম টাইমে জল দিলেই ভালো হয়। তো আগে আগে জল দিলে মাংসের স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই যে দেখো মাংসতে এবার জল দিয়ে 10 মিনিট পর্যন্ত মাংসটাকে খুব সুন্দর করে জাল করতে হবে, কারণ দেশি মুরগি অনেকটা জাল লাগে। আর যদি কুকারে দাও তাহলে তিনটে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। তো এই যে এখানে আমি অনেক সময় কুকারেই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম কড়াইতেই রান্না করি। তো অনেকটা সময় দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এই যে দেখো মাংসের কালারটা কত সুন্দর এসছে। তো ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে যে এবার ধনেপাতা কুচি দিচ্ছি। তো গরম মশলা আর দেবো না, আর এখানে ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো লাগবে। তো এই যে দেখো আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে গ্যাসটা অফ করে আমি একটু ঢেকে রেখে দিই, তাহলে খুব ভালো হয়, সব মানে গন্ধটা খুব সুন্দর আসে তরকারিতে। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি। আর আমার ভিডিও কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর যারা নতুন তারা যারা দেখছো আমার ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করো আমার চ্যানেলটাকে। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো তবে আসি।